কি সত্যিকারের আনন্দ। কি সত্যিকারের আনন্দ? এখন মাঠে গেলে বুঝতে পারবে। জল জমেছে? না, তাহলে প্যান্ডেল করছে। এটা হচ্ছে দুর্গা পূজা সংক্রান্ত, এটাই এটাই হচ্ছে গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে হলো 7 অক্টোবর, শনিবার। আর সকাল সকাল বড়মশাই বাজার থেকে ফিরে এসে গ্রিন টিটা বানিয়ে নিচ্ছে, আর আমি এখানে ব্রেকফাস্টের সমস্ত আয়োজনটা করে নিচ্ছি। আজকে ঘুম থেকে উঠতে আবারও লেট হয়ে গেছে। বড়মশাই তো আমাকে ডেকে দিয়ে 7:30টার সময় বাজারে চলে গেছে। আমিও কি কি আনতে হবে সেটা হোয়াটসঅ্যাপ করে দিয়ে আবার যথারীতি ঘুমিয়ে পড়েছি। আর তারপর তো ঘুম থেকে উঠতে উঠতে 8:30। আর আমাকে এই 1 ঘন্টা লেট ওঠার দরুন সমস্ত কাজে ম্যানেজ দিতে আমাকে সারাটা দিন রাজধানী এক্সপ্রেসের মতন ছুটতে হয়েছে। আর আমার কর্তামশাইয়ের প্রতিদিনের এখন একটা নিত্য কাজ হচ্ছে ছাদ বাগান থেকে তুলে আনা একটা করে ফুল আমাকে এনে রোজ সকালে দেওয়া। আর এর জন্যই কিন্তু আমার প্রত্যেক দিনের সকালটা খুব সুন্দর করে শুরু হয়। এবারে চলো তোমাদেরকে দেখাই আমার রান্নার কিছু আর্ট। ভুল করে তাড়াহুড়োতে একটা ভুল আমি তাওয়া নিয়ে ফেলেছি, যেটা কিনা ধোসা তাওয়া। আর এখানেই আমার ডিমের পোচ তৈরি করতে আমাকে নাজেহাল অবস্থাতে পড়তে হয়েছে। তোমরা শুধু এটা একবার দেখো আর অবশ্যই কমেন্ট করে বলো যে এই আর্টটাকে দেখতে কিসের মতন তোমাদের লাগছে। আমার তো খুব ফানি লাগছে দেখতে। এটাকে মনে হচ্ছে একটা বিড়াল কান দুটোকে তুলে তার লেজটা তুলে বসে আছে। আর এই পোচটাকে তাওয়াটা থেকে তুলতে রীতিমতন যুদ্ধ করতে হয়েছে। পোচের এই যে কুসুমটা আছে সেটা তো একটা তো ভেঙেই গেছে। তারপর আমি একটা অন্য তাওয়াতে আমার জন্য যে পোচটা বানিয়েছিলাম ওটাকে বানিয়ে নিয়েছি। ওটা কিন্তু খুব সুন্দরভাবেই মানে তাওয়া থেকে ছেড়ে এসেছিলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। সকাল থেকে ব্রেকফাস্টের তাড়াহুড়োতে মানে ব্রেকফাস্ট বানানোর তাড়াহুড়োতে তো আমি মানে ক্যামেরার সামনে এসে কথাই বলতে পারিনি। তো এখন এই সব কিছু রেডি করে এসে বসলাম। তো তারপর তোমাদের সাথে ক্যামেরাটা নিয়ে আমি সামনে কথা বলছি। তো দেখতেই পেলে কী সব আর কি করলাম। তো আজকের ভিডিওটা এখন এখন বাজে কটা বাজে? 10টা 20 বাজে এখন। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এই যে বললাম আমাকে সারাটা দিন রাজধানী এক্সপ্রেসের মতন ছুটতে হয়েছে, তাই সকালের ব্রেকফাস্টটা করার পর এক মুহূর্তের জন্য বসতে পারিনি, সোজা চলে এসেছি রান্নাঘরে। চালগুলোকে ভিজিয়ে দিলাম। আর আমি ভাত করার সময় কিন্তু চালগুলোকে বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখি, তাতে করে চালগুলো মানে ভাতটা খুব সুন্দর হয়, ঝরঝরে হয়, সরা সরা হয়। আর রীতিমতো কাজের দিদি ডুব মেরেছে আজকে, তো সেই জন্য ভাতের হাঁড়িটা মেজে নিয়ে জলটা ভরে রেখে দেবো। তারপর কিছুক্ষণ পর আমি ভাতটা বসিয়ে দেবো। আর আজকে করব শুধু চিকেন কষা আর ভাত। আর চিকেন কষাটাকে করব একদম তেল ছাড়া, মানে এক ফোঁটাও আমি তেলেতে দেবো না। তো তোমরা সেটা দেখো যে আমি কি করে করছি। আর শুধু চিকেন কষা করতে হচ্ছে কারণ আজকে কোনো রকম ঘরে সবজি নেই। বর্জি সকালে বাজারে গিয়েছিল, কিন্তু বাজারের কেউ একজন মানে ওই সবজি বিক্রেতাদের মধ্যেই হয়তো কেউ একজন মারা গিয়েছে, তো সেই জন্য সমস্ত বাজার বন্ধ ছিল। তাই কোনো রকম বাজার করতে মানে করে আনতে পারেনি ও। তো সেই জন্য একটু চিকেন নিয়ে এসেছিলো, এই 500 মতন চিকেন এনেছিল। তো সেই চিকেনটাকেই রান্না করব। আর তোমাদেরকে তো বললামই যে চিকেনটা আমি সম্পূর্ণভাবে তেল ছাড়া রান্না করব। তো সেই জন্য এখানে মশলাগুলো করে নিচ্ছি, সমস্ত কিছুই দেব। আর এখানে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে খুব কুচি কুচি করে কাটতে হবে, যেহেতু কোনো রকম তেলে ভাজবো না, সমস্তটাই মাংস যখন কষাবো তার সাথেই রান্না হবে। তো তাই মাংস মানে পেঁয়াজগুলো যাতে গোটা গোটা না থাকে, তো সেই জন্য পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে মানে একদম কুচিয়ে নিতে হবে, যাতে করে পেঁয়াজটা মাংসের সাথে গলে যায় আর সুন্দর একটা গ্রেভি মতন হয়।
আর আমি এখানে একটা পেস্ট করে নেব, আদা রসুন আর একটুখানি টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর দেখো আমি চিকেনটাকে ম্যারিনেট করব। এখানে ওই পেস্টটা আর কুচনো পেঁয়াজ, কুচানো টমেটো সমস্ত কিছুই দিয়ে দেবো, মানে এখানে সব কিছুই মানে ম্যারিনেট করে রেখে দেবো। আর এখানে খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে টক দই, কারণ যেহেতু তেল দেবো না, এক ফোঁটাও তেল দেবো না, এই টক দই আর চিকেনটা থেকে যে যতটুকু তেল ছাড়বে সেই তেলেই কিন্তু রান্না হবে। আর তারপর যে বেসিক মশলাগুলো আছে, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো নুন, সমস্তটা দিয়ে বেশ খানিকক্ষণের জন্য মিনিমাম 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে, তাহলে মাংসগুলো কিন্তু খুব সুন্দর নরম হবে। আর এরপর কিন্তু কড়াইতে রান্না করারও একটা প্রসেস আছে, ওটাও তো তোমাদের অবশ্যই দেখাবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সবটা দেখতে থাকো। ভাতটা বসানো হয়ে গেলে রান্নাঘরে আপাতত আর কোনো কাজ নেই, আমি ভাতটা বসিয়ে চলে যাব ঘরে। আর এইটা যে ফাঁকা টাইমটা রয়েছে একটুখানি, সেই টাইমটাতে আমি একটু মুসাম্বির লেবু কেটে নেব। আমি আর বাবাই সেই লেবুটা একটু বসে বসে খাবো। ডায়েটিংয়ে কিন্তু সিজনাল করে একটা ফ্রুটস রাখা খুবই ইম্পর্ট্যান্ট, এতে করে কিন্তু সুগার ক্রেভিংটা খুবই কম হয়। আর এই যে আমার ড্রেসিং টেবিলটা আছে, এইটার অবস্থা খুব বাজে, এটাকে দেখি আজকে যদি সময় পাই তাহলে একটু গুছিয়ে নেব। আর এই যে মাংসটা কিন্তু 1 ঘন্টা মতন ম্যারিনেট করা হয়ে গেছে, আর মাংসে কিন্তু আমি আলু দেবো, বাঙালিদের মানে চিকেন কষাতে আলু তো থাকতেই হবে। আর একটা কড়াই এবারে আমি গরম করে নেবো, মানে খুব ভালো করে গরম করে নেবো। আর এরপরেই দেবো তেলের বদলে সেই সিক্রেট জিনিসটা, তো তোমরা দেখে বলো তো এটা কি। তারপরে তো আমি অবশ্যই তোমাদেরকে বলছি যে এটা কি। না, আমি এক্ষুনি বলে দিচ্ছি যে এটা কি, অবশ্যই তোমরা দেখে বুঝতেই পেরেছো যে এটা জল, এটা তেল নয়। আর এই জলটা দেওয়ার কারণ হলো কড়াইটা যেহেতু প্রচণ্ড গরম আর চিকেনগুলোতে এক ফোঁটাও যেহেতু তেল নেই, তো চিকেনটা দেওয়ার সাথে সাথে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে, মশলাগুলোকে মানে ধরে পুড়ে যেতে পারে, এতে করে কিন্তু তিতকুটে ভাব চলে আসতে পারে। তো সেই জন্য অল্প একটু জল দিয়ে নিলে সেই পুড়ে যাওয়ার মানে যে সম্ভাবনাটা থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। ব্যাস, এরপরে আর কোনো কাজ নেই, মানে কোনো কাজ নেই বলতে শুধু ঢেকে ঢেকে রান্না করতে হবে এটাকে, আর খুব স্লো কুক করতে হবে কিন্তু। আর তারপর কিন্তু কষাতে কষাতে এটার একটা খুব সুন্দর কালার চলে আসবে, আর দেখতেই পাবে যে খুব সুন্দরভাবে কিন্তু তেলটা ছেড়ে দেবে। আর এখন এই পর্যায়ে আমি কাঁচা আলুটা দিয়ে দেবো, আলুটা যেহেতু ভাজিনি, এই পর্যায়ে না দিলে কিন্তু আলুটা সিদ্ধ হবে না। আর ডায়েটিংয়ে কিন্তু আলু খাওয়া যায়, 1 পিস খাওয়া যায় না, আলু খেলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর অবশ্যই রোজ নয়, একটু গ্যাপ দিয়ে দিয়ে। চিকেনটা এদিকে হতে থাকুক, আর আমি রান্নাঘরে অল্প কিছু কাজ আছে সেগুলো একটু করে নেব। মানে অল্প কাজ বলতে আমি একটু মোছামুছি পরিষ্কারের কাজ করব। আর তার আগে দুধটা, যতটুকু দুধ বেঁচেছিল সকালে খাওয়ার পর, সেই দুধটাকে আমি ফ্রিজের মধ্যে তুলে দেব। আর তারপর এই যে সামনের যে দুটো র্যাক আছে, সেই র্যাক দুটোকে আমি একটু পরিষ্কার করব। আমার রান্নাঘরটা খুব একটা বড় নয় কিংবা কোনো মডিউলার নয়, তবুও আমার মানে এই জায়গাগুলোকে, রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে খুবই ভালোবাসি। শুধু রান্নাঘরকে নয়, পুরো ঘরবাড়িটাকে যতটা সম্ভব পারি একটু অর্গানাইজ করে রাখার চেষ্টা করি। আর এই যে যেহেতু আমার রান্নাঘরে কোনো রকম চিমনি নেই, তো 1 সপ্তাহ অন্তর না হলেও 2 সপ্তাহ অন্তর কিন্তু একটু ডিপ ক্লিন একটু মুছে নিতে হয়, ওই ভিম লিকুইড যে জেলটা থাকে সেইটা দিয়ে, না হলে কিন্তু খুব তেল চিপচিপে হয়ে যায়। আর এখন তো মানে বর্ষাকাল, বর্ষাকাল বলতে কটা দিন খুব বৃষ্টি গেল, যার জন্য দেওয়ালগুলোতে না প্রচণ্ড পরিমাণে জল জলে ভাব হয়েছিল, তাই না মুছলে কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকছিল। ইচ্ছা আছে যে রান্নাঘরটাকে একটু অর্গানাইজ করে, মানে আর একটু অর্গানাইজ করে সুন্দরভাবে গুছিয়ে রাখার। তার জন্য কিছু অর্গানাইজার মানে কিচেন র্যাক বা কিছু মানে স্টোরেজ বক্স, এইগুলো আমি অর্ডার করেছি। তো সেগুলো আসুক, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আর কি করে আমার এই নন মডিউলার কিচেনটাকে আমি গুছিয়ে রাখি, অর্গানাইজ করে রাখি, সেটাও তোমাদেরকে দেখাবো। আর চলো তোমাদেরকে দেখাই যে চিকেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর মানে
কতটা তেল বেরিয়েছে চিকেনটা থেকে। তোমরা দেখে কি বুঝতে পারছো যে এতে একটা ফোঁটাও তেল ব্যবহার করা হয়নি। যতটা ওই যে বলেছিলাম যে টক দই দিতে হয়েছে, সেই টক দই থেকেই আর চিকেন থেকেই তেল অনেকটা ছেড়েছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো উষ্ণ গরম জল, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। গুড ইভিনিং সবাইকে। আমি এখন চলে এসেছি তোমাদেরকে পুজো কেনাকাটার কিছু জিনিস দেখাতে। মা বাবাদের জন্য যে জিনিসগুলো কিনেছি তো সেগুলোই তোমাদেরকে চলো দেখাচ্ছি। পুজো তো এসেই গেল, তো তোমাদেরকে তো অবশ্যই দেখাতে হবে জিনিসগুলো। চলো দেখাই। আচ্ছা, প্রথমেই দেখাচ্ছি আমার বাবার জন্য যে শার্টটা কিনেছি। এই শার্টটা একদমই মানে লাইট পিঙ্ক কালারের বা ল্যাভেন্ডার কালারের বলতে পারো। তারপর মায়ের জন্য শাড়ি, এটা একটা রামা গ্রিন কালারের শাড়ি আর রেড কালারের পাড় আছে। এটাকে বলেছে ঘাটচোলা শাড়ি। আমি অত শাড়ি সম্পর্কে খুব একটা জানি না। আর একদিকে সরু পাড় আর একদিকে আছে একটু চওড়া পাড়। আর শাড়িটা খুব সুন্দর নরম, একদম নরম তুলতুল করছে। আর শাড়ির সাথে রয়েছে ম্যাচিং করা একটা রেড ব্লাউজ। আর এরপরে তো বোনের জন্য কুর্তি। এটা তো ক্যামেরার সামনে ঠিকঠাক কালারটা আসছে না, তবে কালারটা গ্রে কালার একদম। আর আছে পিঙ্ক কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা। আর এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য গেঞ্জি, একদম লাইট পিঙ্ক কালারের গেঞ্জিটা। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য, মায়ের জন্যই যেরকম শাড়িটা ঠিক একই রকম শাড়িটা। আর এটা হচ্ছে আমার বোনের জন্য আরেকটা শাড়ি। আর এই শাড়িটা ওকে না জানিয়ে কেনা হয়েছে, মানে সারপ্রাইজ দেওয়া হবে ওকে এই শাড়িটা। তো এই হলো সমস্ত কেনাকাটা পুজোর মা বাবাদের জন্য। জিনিসপত্রগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদেরও পুজোর কেনাকাটা কত দূর সেটা কিন্তু একদম জানাতে ভুলো না। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট।